হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশায় খুব ভালো আছো। আর বন্ধুরা, টাইটেল দেখেই বুঝতে পারছো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। ঠিক আছে, আর সাথে থাকো, পাশে থাকো, আর সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, কমেন্ট দিও। ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। আর কীরকম হয়েছে একটা খুব মজাদার ভিডিও, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, আর করলাম না, কারণ এইটুকুই করলাম, যতটুকু পারছি এতটুকুই করছি। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলছি না। ঠিক আছে, টাটা।